সামনে একটা কালো গাড়ি দেখা যাচ্ছে, তো এটা আমার বসের ছেলে। তো আমি আর আমার বসের ছেলে এখন একটু রেস করব। জানি না কে জিতবে, ঠিক আছে? সবাই দেখতে থাকো। সামনে দাওয়ারটাই রিটার্ন করে সারে শুরু করব। আমাকে সিগন্যাল দিল, দেখা যাক। রাশেদ, 1 ওকে, 1 2 3। দেখা যাক কে পারে। ও মাই গড, আমার 120, আমার থেকে অনেক আগে। আসলে আমার এখন 200 স্পিডের কাছাকাছি। ওই গাড়িটার আসলে সিলিন্ডার অনেক বড়, এই জন্য দেখতেই পাচ্ছেন আপনারা। এখন 200 স্পিডে আছি আমি। ও জিতে গেল, আমার বছর ছেলে জিতে গেল। ও মাই গড, আমি 200 স্পিডে আছি এখন। ও স্লো হচ্ছে। দেখতে পাচ্ছেন ইচ্ছাকৃতভাবে স্লো হয়েছে, কিন্তু আসলে ওর গাড়ির তেজ অনেক বেশি। ওই যে দেখছেন করছে, এখন আবার ওভারটেক করছে। আমি গিয়ার 7-এ লাগাইছি, 7 নাম্বারে দিলাম, তারপরেও ও আগে চলে যাচ্ছে। আসলে ওইটা টয়োটা ল্যান্ড ক্রুজার, আর এটা হচ্ছে নিসান কোম্পানির নিসান পেট্রোল, এই জন্য আসলে ওটার টানটা অনেক বেশি। এবার গিয়ার ডিতে দিলাম। আর বেশি স্পিড দেওয়া যাবে না, সামনে আসলে ফাইন মারার জন্য ক্যামেরা আছে, ঠিক আছে? আমি 200 স্পিডের বেশি যাব না। আসলে সামনে ক্যামেরা আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা চলে আসছে। আমি স্পিড কন্ট্রোল করে
235-এ নিয়ে আসলাম। আর এই যে ক্যামেরা, ঠিক আছে, আমি এখন দেখেন স্পিড 240 এখন নিয়ে আসলাম। আসলে ক্যামেরা মাঝে সমস্যা। আমার বসের ছেলে তো অনেক দূরে চলে গেছে। এই তো আবার চলে আসছে ক্যামেরা। আসলে আমার এখন স্পিড 170-এ আছে, কিন্তু স্পিড লিমিট করতে হবে। এই বাহ, টাটা বস। এই যে আবার আমার বছর ছেলে শুরু হয়েছে। আসলে আমি আরও এখন যাচ্ছি এক জায়গাটাতে, এই জন্য দুজন আর কি একসঙ্গে। এই যে ভালো করে দেখুন ক্যামেরাটা কেমন থাকে, এটাই হচ্ছে ক্যামেরা। আমি ওকে বাম সাইডে দিই। আর এখন আমরা যে বাম সাইডে দেখতে পাচ্ছেন, বাম সাইডে যে রাস্তাটা, এটা হচ্ছে স্পিড, মানে ওই রোডে সবসময় স্পিডে থাকতে হয়। আর এই যে দেখছেন মোট এখানে রাস্তা আছে 1টা 2টা 3টা 4টা 5টা, অনলি 5 রোড, বাট লেফট সাইড স্পিড রোড, দিস রাইট নর্মাল স্পিড, নো প্রবলেম, এভরি টাইম নর্মাল। আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি। আমার বসের ছেলে এখন যেখানে আছে এটা হচ্ছে স্পিড রোড, এখানে সবসময় স্পিডে থাকতে হবে। আর ক্যামেরা আসলে পরে স্পিডটা লিমিট করতে হবে। এই রোডটা আমরা এখন আছি, এটা হচ্ছে 140 স্পিড, এর উপরে থাকলে আপনাকে ফাইন মারবে। অনেকেই জানে, তারপরেও যে জানে না তাদের জন্য বললাম আর কি। দেখুন আমি আরও এখন একই সাথে যাচ্ছি। এখন আমাদের দুজনের স্পিড নর্মালে আছে 140 আপ, দেখতে পাচ্ছেন 140 আপে আছে। ও আর রেসিং করবে না। আসলে ও তো জানেই আমার গাড়িটা ওর সঙ্গে পারবে না। আসলে ওর গাড়িটা দেখতে পাচ্ছেন, টায়ারটা স্পিড টায়ার লাগানো আছে। তাহলে ক্যামেরাটা চলে যায়, তারপরে কথাগুলো বলি। ক্যামেরা শেষ। আসলে আপনারা দেখেন ওর টায়ারটা আছে স্পোর্টস, ঠিক আছে, ও মানে সব করে স্পোর্টস টায়ার লাগাইছে আর কি। মানে আমার থেকে ওর স্পিড সবসময় 20 বেশি থাকবে, 20-30, অর্থাৎ 20-30 আপ থাকবে ওর স্পিড অলস টাইম। কিন্তু ইঞ্জিল আমার আর ওর একই সমান ইঞ্জিল। আবার ও টান দিছে। আমরা এখন যাচ্ছি সানাইয়া। যারা কাতারে থাকেন তারা হয়তো চিনবেন, সানাইয়া যাচ্ছে। দেখছেন ও গাড়িটা কিন্তু ব্রেক করছে, আসলে ক্যামেরা এই জন্য, ঠিক আছে।
দেখেন সানায় একটা স্টেডিয়াম আছে, এখানে 2022 ওয়ার্ল্ড কাপ খেলা হবে, এটাই তো হচ্ছে স্টেডিয়াম। এটা হচ্ছে সানায়া স্টেডিয়াম, ঠিক আছে। এখানে কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি। সরি, এটা সানায়া না, এটা রায়হান ধরে, ঠিক আছে। আমার একটু ভুল হয়েছে, এটা রায়হান না, এই সানায়া না, এটা রায়হান। দেখতে পাচ্ছেন আমার রাইট সাইডে আমাদের বাংলাদেশের মতো আসলে কারেন্টের খাম্বাগুলা এমনভাবে করছে, আসলে এখানে কোনো বাড়িঘর নাই, তো এই জন্য এখানে এমন। আর শুধু এখানে এটা বললে ভুল হবে, আসলে বলতে গেলে কি এখানে হচ্ছে কারেন্টের হেড অফিস এখানে, তো এই জন্য এখানে উপর দিয়ে কারেন্টের পোলগুলো আছে সেম সেম বাংলাদেশের মতো। আর হচ্ছে সব জায়গাটাই মাটির নিচ দিয়ে, শুধু এখানে শুধু উপর দিয়ে আছে। বিশ্বাস হচ্ছে না, দেখেন বাম সাইডে দেখেন কোথাও কিন্তু কারেন্টের খাম্বা নাই, ঠিক আছে, বা কারেন্টের পোল নাই। কারণ রাইট সাইডে হচ্ছে আপনার কারেন্টের স্টেশন আছে, এই জন্য। বাইরে অনেক বাতাস হচ্ছে, আমার স্টারিংটা মানে মাঝে মাঝে স্টারিং বাম সাইডে কাটায় নিয়ে যাচ্ছে। আসলে আজকে কাতারে অনেক বাতাস হচ্ছে। আমি গ্লাস খুলছি, আপনারা একটু বুঝতে পারবেন। বাম সাইডের আমি ডান সাইডে গ্লাসটা খুলছি, অনেক বাতাস হচ্ছে। এটা কোম্পানির বাসগুলো এখন যাচ্ছে। এই জায়গাটাতে আসলে আমার ভালোই লাগে, মানে কেমন জানি মনে হয়, মনে হচ্ছে বাংলাদেশের ভিতরে আছি। সে কারেন্টের এই পোলের জন্য, মানে কারেন্টের টাওয়ারের জন্য আর কি মনে হয় এমনটা। দেখতেই পারছেন মাথার উপর দিয়ে কারেন্টের লাইন। আর আমরা এখন স্পিড রোড দিয়ে যাচ্ছি, এটা সাধারণত সাধারণ মানুষের জন্য না, এটা আসলে এই কাতারের আসলে প্রাইম মিনিস্টার, প্রশাসন, গভর্নমেন্টের এভরিথিং, দ্য মানুষজন এই স্পিড রোডটা ইউজ করতে পারবে, এটা সাধারণ মানুষের জন্য না। ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আচ্ছা, এখন আমি একটু ভিডিওটা পুশ করে রাখি, আমরা সানায়ার ভিতরে যাওয়ার পরে তখন একটু ওপেন করবো, ঠিক আছে।
আপনার রোড বের হয়ে গেছে, এদিক বাম সাইডে, এদিক রাইট সাইডে, আমরা মিডল সাইডে। বুঝতে পারছো? ওয়েট, আমার ফোনে রিং আসছে, আমি রিসিভটা করি। আসলে রিং দিয়েছিল আমার বসের ছেলে। একটু আমাদের রাস্তা যাওয়াতে ভুল হয়েছে, আমরা এখন ইউটার্ন করব। ইউটার্ন করে আমরা সঠিক রাস্তাটাতে এখন যাব। অ্যাকচুয়ালি আমাদের যাইতে হবে রাইট সাইডে, আমরা চলে আসছি স্ট্রেট। সো আমরা এখন ইউটার্ন করে আমরা তারপরে যাব রাইট সাইডে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন ইউটার্ন করব এই রাস্তাতে। 27 এই ব্রিজটাতে আমরা এখন ইউটার্ন করব। ভিডিওটা অনেক লং হবে আমি জানি, তো যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। যার যার ভালো লাগবে একটু কমেন্টস করে জানাইও ভাইয়া, ঠিক আছে? আমি আবারও বলছি, যার যার আমার এই ভিডিওটা ভালো লাগছে সবাই কমেন্টস করে জানাইও। এখনো ভিডিওটা শেষ হয় নাই, সানায়ার সামনে যাব, তারপরে ভিডিওটা ওখানে শেষ করব। এটা 100, এই রাস্তাটার লিমিট হচ্ছে 100। সো আমি তারপরেও দেখতে পাচ্ছেন আমি এখন 140-এ যাচ্ছি, 40 আপ করছি। আসলে এখানে লিমিট ক্যামেরা যখন আসবে তখন লিমিট ক্রস করলে আপনার ফাইন আসবে। সো আই নট স্পিড লিমিট ক্রস। দেখতে পাচ্ছেন এখন ক্যামেরা চলে আসছে। আরেকটি কথা, এখানে সব ক্যামেরা বাম সাইডে থাকে। এখন আমি স্পিডটা লিমিট করলাম, বাস। ওকে, অনেকেই হয়তো জানে না আমি কোথায় থাকি। আমি কাতার থাকি, আমি একজন কাতার প্রবাসী। আর আমার যেখানে থাকি সেই জায়গাটার নাম হচ্ছে দোহা আল খরাতি। ওকে, আচ্ছা, তো আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না, ঠিক আছে? অনেক বড় হয়ে গেছে, 20 মিনিটের উপরে চলে গেছে। তো আমি আপনাদেরকে বলে দিই আমরা কিসের জন্য কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি আসলে আমার বসের ছেলের গাড়িটা দেখতে পাচ্ছেন, এই ব্ল্যাক কালারের ওই গাড়িটার আসলে ওই কিছু কাজ করতে হবে, এই জন্য যাচ্ছি আমরা সানাইয়া। সো ভিডিওটা আমি আর বড় করব না, আপনাদের বলে দিলাম
পরবর্তীতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। বাই বাই। সবাই ভালো থাকবেন। সেফটি ফার্স্ট। ওকে, বাই বাই। আমি আবারও বলি, আমি কাতার প্রবাসী, আমি কাতারে থাকি। যারা হয়তো বা জানেন না তারা জেনে নেন। সো ভালো থাকবেন সবাই, বাই বাই।